ভাইজান এটা হচ্ছে ইকো গাড়ি, বোঝা গেল? তাই এই গাড়িটা হচ্ছে তোমার শাক হর্ন লাগানো আছে, তা আমি নিজেই লাগিয়ে দিলাম। তো এই হর্নটা এখন এসছে আমার কাছে, যে শাক হর্ন মারছে, তা কিরকম সাউন্ড হচ্ছে দেখো। লালটু দামারো, এটা হচ্ছে আমার ভাই সাহেব বুঝলে, খানদানি গাড়ি। গাড়িটা নিজে হাতে সব সাজিয়েছে। সাউন্ডটা দেখেছো কিরকম চেপে গিয়েছে? এই হর্নটা কিন্তু অ্যাকচুয়ালি নতুন হর্ন। এই সাউন্ডটা কি কারণে চেপেছে ইনশাল্লাহ তোমাদের দেখাবো। ওকে, সাউন্ডটা দেখো যেন ফুল বসে গিয়েছে বলো তো। এটা কি কারণে বসে গিয়েছে? মাঝে মধ্যে বলতে প্যাফা করে, মানে বুঝতে পারতো তো কেস কি। তাই ইনশাল্লাহ আমরা দেখবো। তা ভাই সাহেব এ হচ্ছেন তোমার হর্ন, বুঝতে পেরেছেন? এ হচ্ছে শাখন। তাই ইনশাল্লাহ এই হর্নগুলো আমি এখন খুলবো, খুলে হচ্ছে সাউন্ড আমি ফাঁকার থেকেই চেক করবো, বুঝতে গেলো? রুটসের মাল আছে ভাইজান, রুটসের শাখন বলি না, এই যে বাজে গাড়িগুলো সব কিন্তু এই হর্ন। ইনশাল্লাহ হর্নটা খুলে নেই আমি। ওকে, তা ইনশাল্লাহ ভাইজান এই দেখো এর অ্যাডজাস্টিং থাকে। এই হর্নগুলো কিন্তু নতুন, এই একবার আমি টিউনিং করবো ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে। এরপরে যখন এ হবে তখন খুলতে হবে, এর পয়েন্ট চেঞ্জ হয়, বোঝা গেলো? এর বেশিরভাগ পয়েন্ট নষ্ট হয়। তো এই অ্যাডজাস্টিং আমি আগে টাইট করবো, করে তোমাদের সাউন্ড দেখাবো। ওকে, দুটো সাউন্ড বেঁধে নেই। তো ইনশাল্লাহ এবার কেস দেখো ভাইজান, হর্ন কিন্তু আমি টিউনিং করেছি, বোঝা গেলো? তো হর্ন কীরকম বাজছে তোমাদের দেখাচ্ছি আমি। হর্ন কিন্তু এখন সাউন্ড টনটন হয়ে গেছে। ইনশাল্লাহ এবার কী করবো বলো তো? এই জায়গায় কিন্তু আমার অ্যাডজাস্টিংয়ের মুখে তোমার ফেগুইক দিতে হবে, একটা জিনিস, খুব বেশি না, একদম হালকা করে ফেগুইক দিতে হবে। দেখো কেন বলো দিন, যখন হর্ন হাই প্রেশারে মারবে না তখন ওই অ্যাডজাস্টিং পন করে ঘুরবে, সেক্ষেত্রে কিন্তু দেখো একদম দিয়ে দিস হালকা করে। আবার যখন বেশি দেওয়ার বলো হর্ন বাজবো না ভাইজান, খুব সামালকে, অতিরিক্ত দিলেই হবে না, বোঝা গেল? এটা দেওয়ার কারণ হচ্ছে যেন হর্নটা রাস্তার মাঝখানে বন্ধ না হয়ে যায়, কারণ আমি টিউনিং করে দিস তো, যখন ও হর্ন জোরে মারবে বা অনেকক্ষণ চেপে ধরে রেখে দেবে তখন অ্যাডজাস্টিং ঘোরে ভাইজান, ওইখানে হর্ন বাজে না। ওইখানে সব হালকা করে ফেগুইক দিয়ে দিচ্ছি, বুঝে গেল? ইনশাল্লাহ সব ফেগুইক দিয়ে দিছি। ফেগুইক দিয়ে ভাইজান হর্ন সব এই মুখো করে দেওয়া, তাহলে আর ইনশাল্লাহ অসুবিধা হবে না। এবার আমরা গাড়িতে ডাইরেক্ট লাগাবো, সাউন্ড কী হয়েছে তোমাদের দেখাবো। ওকে ভাইজান যাচ্ছি, দেখো সাউন্ড ঠিক আছে ভাইজান? লালু হালকা চেপে ধরো হর্নটা, ঠিক আছে? ইনশাল্লাহ হর্ন কিন্তু এখন রকেট। ওকে।